ওয়েলকাম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো পৃথিবীর সব থেকে বড় পাখি, যার নাম আর্জেন্টাভিস। আর্জেন্টাভিস পাখিটির নামকরণ করা হয় আর্জেন্টিনার নাম অনুসরণ করে, কারণ এই পাখিটি আর্জেন্টিনাতেই একসময় দেখা যেত। পৃথিবীতে বসবাসকারী এরকম পাখি আগে ছিল। বিজ্ঞানীদের চাঞ্চল্যকর আবিষ্কার 1980 সালে বিজ্ঞানীরা 6 মিলিয়ন বছরেরও বেশি আগে পৃথিবীতে বসবাসকারী বৃহত্তম উড়ন্ত পাখি অবশেষে আবিষ্কার করেছিলেন। এই অদৃশ্য হয়ে যাওয়ার প্রজাতিটির নাম দেওয়া হয়েছিল আর্জেন্টাভিস ম্যাগনিফিসেন্ট। যেহেতু আধুনিক ভূখণ্ডের আর্জেন্টিনা খনন হয়েছিল, লস অ্যাঞ্জেলেসের প্রাকৃতিক ইতিহাসের জাদুঘরে এই দৈত্যকার পাখিটির প্রতিমা প্রদর্শন করা হয়েছে। বিশ্বের বৃহত্তম পাখিটির ওজন প্রায় 80 কেজি এবং এর ডানা 4 মিটার পর্যন্ত ছিল। এর একটি পালক প্রায় 1.5 মিটার লম্বা এবং এর প্রশস্ত প্রায় 20 সেন্টিমিটার, প্রায় 3 কিমি উচ্চতায় উপরে উঠতে পারে, যেতে পারে একটানা 200 কিমি পথ। বিজ্ঞানীরা জানিয়েছে এই পাখিটির শিকার ছিল খরগোশ আকারের ছোট প্রাণী। এরা পুরো প্রাণীটিকে গিলে খায়, টুকরো টুকরো করে বা ছিঁড়ে ছিঁড়ে এরা খেত না। এই পাখিটি 6 মিলিয়ন বছর আগে সমগ্র আর্জেন্টিনা জুড়ে মিশন যুগে বসবাস করত। মিশন যুগে মানুষরা এই পাখিটিকে বহুবার দেখেছে বলে ধারণা করা যায়। পাখিটিকে আগেকার মানুষরা প্রায় মিনি এরোপ্লেন হিসাবে মেনে নিত। এটি দেখতে অনেকটি মিনি এরোপ্লেনের মতো। সঠিক পরিস্থিতিতে ঘন্টায় 41 থেকে 67 কিলোমিটার পর্যন্ত গতিতে পৌঁছাতে দক্ষতার সাথে উঠতে পারত এই আর্জেন্টাভিস। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।